Alif Laila, Alif Laila, Alif Laila, Alif Laila, Alif Laila. হ্যালো ফ্রেন্ডস, আমি সাথে আছি আকাশ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা খুব সহজেই আলিফ লাইলার মতো আকাশ উড়ার ভিডিও তৈরি করতে পারবেন। শুধু আকাশ উড়ার ভিডিওই না, আপনারা বিভিন্ন ধরনের ম্যাজিক ভিডিও তৈরি করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো বন্ধুরা, এই সফটওয়্যারটি আপনারা কোথায় পাবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো। তার আগে এই সফটওয়্যারটির কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সফটওয়্যারটি ওপেন করব। সফটওয়্যারটা আমাদের ওপেন হয়ে গেছে। সফটওয়্যারটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে এসব পিকচারের মাধ্যমে আপনাদের ম্যাজিক ভিডিও তৈরি করতে পারবেন। এখানে ডেইলি নিউজ আরও অনেক লেখা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকেও ভিডিও মেক করতে পারবেন, এসব ভিডিও মেক করতে পারবেন। এখানে আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা উড়ার ভিডিও কীভাবে তৈরি করবেন। এইদিকে ফান অপশনে আমরা ক্লিক করে দেবো। ফান অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে অনেক অপশন দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছা করলে এসব ভিডিও মেক করতে পারবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন পাটির উপরে একটা মানুষ বসে আছে। আমরা এই অপশনটাতে ক্লিক করে দেব। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে মেক ভিডিও আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা আমরা আনলক করব। ফ্রিতে ক্লিক করে দেবো। ফ্রিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড শো হবে। অ্যাডটা আমাদের পুরোটাই দেখতে হবে, তারপরে অ্যাডটা আমরা কেটে দেবো। তাহলে এটা আমাদের ফ্রিতে হয়ে যাবে। অ্যাডটা আমাদের স্কিপ করা যাবে না, সম্পূর্ণ অ্যাড আমাদের দেখতে হবে। অ্যাডটি আমাদের শেষ হয়েছে। এখন আমরা ক্রস অপশনে ক্লিক করে এটা আমরা কেটে দেবো। অ্যাডটি কেটে দেওয়ার পরে এখান থেকে আমরা একটা পিকচার নিয়ে নেব। আমরা যেই ছবিটা উড়ার ভিডিও তৈরি করব, আমরা এই ছবিতে ক্লিক করে দেবো। এই ছবিতে ক্লিক করে দেওয়ার পরে এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। ফ্রেন্ডস, এরকম কিন্তু ম্যাজিক ভিডিও আপনি খুব ইজিভাবে তৈরি করতে পারবেন এবং ফানি ভিডিও তৈরি করতে পারবেন। আপনার ফ্রেন্ডরা এসব ভিডিও দেখলে সত্যি কিন্তু অনেকটাই চমকে যাবে। এবং আর আমার এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে রাখবেন। তাহলে যখন আমি এই ধরনের ভিডিও দেবো আপনার মোবাইলে চলে যাবে। আমাদের ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেছে। এখন আমরা ছবিটা এডিট করব। এটা ছবিটা একটু ছোট করে এখানে বসিয়ে দেব। এরপরে তীর চিহ্নে আমরা ক্লিক করে দেব। তীর চিহ্নে ক্লিক করে দেওয়ার পরে এটা আপলোডিং হবে, 100% হবে। অ্যাডটি আমরা কেটে দেব। এই অ্যাডটি কেটে দিলে আমাদের কোনো সমস্যা হবে না। এটা আপলোডিং হচ্ছে, 100% হয়ে গেলে এটা আমাদের ভিডিও এডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই সফটওয়্যারটিতে যখন আপনারা কাজ করবেন অবশ্যই নেট কানেকশন রাখতে হবে। নেট কানেকশন না রাখলে কিন্তু হবে না। 85% হয়ে গেছে। 90, 91, 92, 93, 94, 95, 99, 100% হয়ে গেছে। তো এখন আমরা এই ভিডিওটা দেখব। দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু এডিট হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে আকাশ উড়ার ভিডিও খুব সহজভাবে তৈরি করতে পারবেন। তো ছবিটা আমার একটু পিছিয়ে দেওয়া লাগতো, পাটা আমার সামনের দিকে আগে আসছে। যাই হোক, যখন আপনারা এডিট করবেন ছবিটা একটু পিছিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে এই সেভ অপশনে আমরা ক্লিক করে দেবো। এটা স্পটিং হবে, এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। আমরা এইভাবে গ্যালারিতে সেভ করে দেব। সেভ হয়ে গেছে, এটা আমাদের এখন গ্যালারিতে চলে। আর এই সফটওয়্যারটির নাম vinkle। এই সফটওয়্যারটির নাম হলো vinkle। আপনারা প্লে স্টোর সার্চ করলেই পেয়ে যাবেন। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।